আসসালামু আলাইকুম। একটা পেশেন্ট কাফ ওর কাশি নিয়ে আসলে আমরা কিভাবে সেটা ডায়াগনোসিসের দিকে পৌঁছাবো, অ্যাপ্রোচটা কীরকম হবে আমাদের, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো কাফ নিয়ে যদি আসে একটা পেশেন্ট, প্রথমে আমরা সেটা দেখব যে ফিভার নিয়ে আসছে কিনা। কাফ উইথ ফিভার যদি হয় তাহলে আমরা তিনটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস চিন্তা করব। একটা নিউমোনিয়া, তারপর লাং অ্যাবসেস অ্যান্ড পালমোনারি টিউবারকুলোসিস। এই তিনটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস আমরা ফিভারের সাথে আসলে চিন্তা করব। চিন্তা করলে এই তিনটাকে আমরা কীভাবে ডিফারেন্সিয়েট করব, নিউমোনিয়া কি না সেটা দেখার জন্য যখন আমরা বলি প্রথম দুইটা যেটা আছে নিউমোনিয়া এবং লাং অ্যাবসেস, এই দুইটা পেশেন্টই টক্সিক থাকবে এবং হাই গ্রেড ফিভার থাকবে। আর পালমোনারি টিউবারকুলোসিস যেটা, এটা লো গ্রেড ফিভার থাকবে এবং দেখে টক্সিক মনে হবে না। তাহলে প্রথম দুইটার সাথে তৃতীয়টা পার্থক্য হয়ে গেল। হাই গ্রেড ফিভার টক্সিক লুক, সেটা হলো নিউমোনিয়া আর লাং অ্যাবসেস। আর পালমোনারি টিউবারকুলোসিসের ক্ষেত্রে এই দুইটা থাকবে না, সেটা থাকবে লো গ্রেড ফিভার। তো নিউমোনিয়ার যদি আমরা স্পেশাল ক্যারেক্টারিস্টিক্স চিন্তা করি, সেখানে যে কাফটা থাকবে সেটা কীরকম হবে, প্রথমে ড্রাই থাকবে, পরে সেটা প্রোডাক্টিভ হবে। ড্রাই থেকে প্রোডাক্টিভ হবে পরবর্তীতে। প্রথমে ইনিশিয়ালি কী হবে, সেটা ড্রাই কফ নিয়ে আসবে। আর যে স্পুটাম প্রোডাকশনটা হবে, স্পুটামটা হবে কি রাস্টি স্পুটাম বলা হয়। নিউমোকক্কাল নিউমোনিয়াতে স্পেশালি সেটা কি হয়, রাস্টি স্পুটাম হয়। আর লাং অ্যাবসেস যেটা, এটা প্রথম থেকেই একদম প্রফিউজ এবং ফাউল স্মেলিং স্পুটাম সহ নিয়ে আসবে এবং দেখে কি থাকবে, সেটাও টক্সিক থাকবে। হাই গ্রেড কি থাকবে, টেম্পারেচার থাকবে। হাই গ্রেড ফিভার উইথ টেম্পারেচার কি থাকবে, টক্সিক লোক থাকবে। তাহলে লাং অ্যাবসেসের ক্ষেত্রে সেম এরকমই থাকবে, কিন্তু এখানে যে কাফটা হবে প্রথম থেকেই ফাউল স্মেলিং এবং প্রোডাক্টিভ। আর নিউমোনিয়ার ক্ষেত্রে প্রথমে ড্রাই, পরবর্তীতে প্রোডাক্টিভ হবে এবং স্পুটামটা হবে রাস্টি, আর এখানে ফাউল স্মেলিং হবে। তো এই দুটাকে ডিফারেন্সিয়েট করার জন্য আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস হলো লাং অ্যাবসেসের ক্ষেত্রে ক্লাবিং থাকবে, আর যেটা নিউমোনিয়াতে ইউজুয়ালি থাকে না ক্লাবিংটা। তাহলে এটা দিয়ে কী করা যায়, মোস্টলি ডিফারেন্সিয়েট করা যায় নিউমোনিয়া থেকে লাং অ্যাবসেস। এরপর দুটাকে যদি আমরা কী করতে চাই, ইনভেস্টিগেশন করতে চাই, ইনভেস্টিগেশন একটাই, চেস্ট এক্সরে যদি আমরা করি, চেস্ট এক্সরে দিয়ে কী করা যায়, দুইটাকে ডিফারেন্সিয়েট করা যায়। তো চেস্ট এক্সরে করলে সেখানে ডিফারেন্সিয়েট আমরা কীভাবে করব, যদি দেখি যে আমরা নিউমোনিয়াতে কী থাকবে চেস্ট এক্সরেতে ফাইন্ডিং আমরা চিন্তা করলে, সেটা হলো হোমোজেনাস অপাসিটি উইথ এয়ার ব্রঙ্কোগ্রাম। হোমোজেনাস অপাসিটি উইথ এয়ার ব্রঙ্কোগ্রাম। আর লাং অ্যাবসেস যেটা, এটাতে কি থাকবে, একটা কেভিটি থাকবে, কেভিটি উইথ এয়ার ফ্লুইড লেভেল। তাহলে এই দুটো মানে চেস্ট এক্সরে দিয়ে কী করা যায়, ডিফারেন্সিয়েট করা যায়। আর লাং অ্যাবসেসকে কী করা যাবে, এখান থেকে ডিফারেন্সিয়েট করা যাবে চেস্ট এক্সরে দিয়ে ফাইন্ডিং দেখেই। এরপর যদি আমরা টিউবারকুলোসিস চিন্তা করি, সেটা একটা ডিফারেন্ট এন্টিটি। তো টিউবারকুলোসিসটা কী থাকবে, লো গ্রেড ফিভার। আমরা জানি এখানে ফিভারটা থাকে কি, লো গ্রেড ফিভার থাকবে। আর এখানে যে কাফটা থাকবে, এটা হলো প্রোডাক্টিভ। প্রথম থেকে ইউজুয়ালি কী থাকে, প্রোডাক্টিভ থাকে। আর সাথে কী থাকে, হেমোপটাইসিস থাকতে পারে পালমোনারি টিউবারকুলোসিসের ক্ষেত্রে। এবং সেখানে নর্মাল যে ফিচার থাকে, যেমন লো গ্রেড ফিভার উইথ ইভিনিং রাইজ অফ টেম্পারেচার, তারপর সিস্টেমিক ফিচার থাকে, যেমন ওয়েট লস থাকে, মেলাইস থাকে, এই ফিচারগুলো থাকে। আর এখানে যদি আমরা চেস্ট এক্সরে করি, তাহলে আমরা কী পাবো, চেস্ট এক্সরের ক্ষেত্রে পাওয়া যাবে পেচি অপাসিটি। তো প্রথম ইনভেস্টিগেশন আমরা চেস্ট এক্সরে দিয়ে দেখতে পারি। এরপর এখানে তো অনেক ইনভেস্টিগেশন আছে, একদম ব্লাড থেকে শুরু করে জিন এক্সপার্ট পর্যন্ত অনেক ইনভেস্টিগেশন করা যায়। সেই ইনভেস্টিগেশনগুলোতে কী করতে পারি, আমরা এটাকে ডায়াগনোসিস করতে পারি। তাহলে যদি ফিভার সহ কাফ আসে, তাহলে এই তিনটা ডায়াগনোসিস আমরা চিন্তা করব এবং এই তিনটাকে কীভাবে ডিফারেন্সিয়েট করব সেটা আমরা দেখলাম। ফিচার থেকে ডিফারেন্সিয়েট করব, তারপর কী করবো, ইনভেস্টিগেশন করতে গেলে একটা ইনভেস্টিগেশন যদি করা হয়, চেস্ট এক্সরে করা হলে তিনটারই ফিচার পাওয়া যাবে। এই ফিচারগুলোর মাধ্যমে কাফ উইথ ফিভার যদি আসে, তখন আমরা কি করব, ডিফারেন্সিয়েট করে ফেলবো, কোনো সমস্যা হবে না এখানে। এরপর যদি দেখি আমরা কাশি আসছে একটা লং হিস্ট্রি নিয়ে, যেটা পেশেন্ট নিজেই বা পেশেন্টের অন্য যে সাথে থাকবে অ্যাটেন্ডেন্ট, সবাই বলবে যে তার হাঁপানি বা এরকম সমস্যা আছে, শ্বাসকষ্টের সমস্যা আছে। তখন আমরা দুইটা ডায়াগনোসিস চিন্তা করব, একটা হলো ব্রঙ্কিয়াল অ্যাজমা, আরেকটা যেটা সেটা হলো
সিওপিডি। কমন এই দুইটা ডায়াগনোসিস আমরা চিন্তা করব। তো এই দুইটাকে কীভাবে ডিফারেন্সিয়েট করতে হয় আমরা সবাই জানি, হিস্ট্রি থেকে ইউজুয়ালি ডিফারেন্সিয়েট করা হয়। অ্যালার্জিক হিস্ট্রি থাকলে, ফ্যামিলি হিস্ট্রি থাকলে ব্রঙ্কিয়াল অ্যাজমার দিকে যায়। তারপরে ক্রনিক স্মোকার, তাদের ক্ষেত্রে সিওপিডি বেশি হয়। তবে আমরা এখানে ডিফারেন্সিয়েট করব কাশি থেকে, কাফটা কীরকম হয় এটা থেকে ডিফারেন্সিয়েট করার চেষ্টা করব। ব্রঙ্কিয়াল অ্যাজমার যেটা, এটার কাশিটা ইউজুয়ালি হয় ড্রাই, ইউজুয়ালি এটা ড্রাই হয় এবং এটা কি হয়, নাইটে প্রিডমিনেন্ট হয়, ওর্স হয় নাইটে, নাইটে বেশি খারাপ হয়। আর যেটা হলো সিওপিডি, এটার ক্ষেত্রে ড্রাই হতে পারে অথবা প্রোডাক্টিভও হতে পারে, ড্রাই অথবা প্রোডাক্টিভ দুইটাই হতে পারে, এবং এটা খারাপ থাকে ইউজুয়ালি মর্নিংয়ে, ওর্স ইন দ্য মর্নিং। তাহলে অ্যাজমা সিওপিডিকে হিস্ট্রি থেকে আমরা যদি দেখি শুধু কাফ থেকে যদি ডিফারেন্সিয়েট করতে চাই, তাহলে সেটা আমরা মাথায় রাখবো কি, এখানে যেটা হলো অ্যাজমার ক্ষেত্রে এটা ইউজুয়ালি ড্রাই থাকে এবং নাইটে বেশি খারাপ হয়। আর সিওপিডির ক্ষেত্রে ড্রাই অথবা প্রোডাক্টিভ দুইটাই হতে পারে এবং সেটা মর্নিংয়ে বেশি খারাপ থাকে। এই ফিচার সাথে অন্যান্য সাপোর্টিং যে ফিচার আছে সেই দুইটা দিয়ে আমরা কি করব, সেগুলো দিয়ে অ্যাজমা এবং সিওপিডিকে আমরা ডিফারেন্সিয়েট করব কাশি নিয়ে যদি আমাদের কাছে প্রেজেন্ট করে। এখন কাশির সাথে যদি প্রফিউজ এক্সপেক্টোরেশন নিয়ে আসে আমাদের কাছে, যে অনেক বেশি স্পুটাম বের হয়, তখন আমরা ডায়াগনোসিস চিন্তা করব দুইটা, একটা ব্রঙ্কিয়াকটেসিস আর একটা লাং অ্যাবসেস। এই দুইটার ক্ষেত্রেই প্রফিউজ এক্সপেক্টোরেশন হয় এবং দুইটাতেই দেখা যায় ফাউল স্মেলিং হয়, এমনকি দুইটাতে কি থাকতে পারে, পোস্চুরাল ভেরিয়েশনও থাকতে পারে। তাহলে ডিফারেন্সিয়েট কীভাবে করব, লাং অ্যাবসেস যেটা আমরা দেখলাম এটা হলো কি থাকে, এখানে টেম্পারেচারটা বেশি থাকে, মানে এটা ফিব্রাইল ইলনেস, এতে কী থাকে, ফিভার থাকে ইউজুয়ালি। আর ব্রঙ্কিয়াকটেসিসে ফিভারটা কমন না, এটা একটা। আরেকটা হলো লাং অ্যাবসেসটা ইউজুয়ালি ইউনিলেটারাল হয়, আর এটা হয় কি বাইলেটারাল এবং ইউনিলেটারাল দুইটাই হইতে পারে। তো তারপর যেটা আমরা এখানে দেখতে হবে যে পোস্চুরাল ভেরিয়েশন হতে পারে দুইটার ক্ষেত্রে। আর এখানে কি হয়, ব্রঙ্কিয়াকটেসিসটা মর্নিংয়ে বেশি হয়, মর্নিংয়ে কি হয়, এটা বেশি এক্সপেক্টোরেশন হয়, কাফটা বেশি বের হয় মর্নিংয়ের ক্ষেত্রে। আর এখানে বেজাল ক্রিপিটেশন থাকে, বেজাল ক্রিপিটেশনটা অল্টার্ড বাই কাফিং, এটা একটা স্পেসিফিক ফিচার। আর যেটা আমরা লাং অ্যাবসেস দেখলাম, তো এই দুইটাকে যদি আমরা দেখি, ক্লিনিক্যাল ফিচার অলমোস্ট সেম, ফিভারটা লাং অ্যাবসেসে থাকে, এটা এখানে থাকে না। আর এটা ইউনিলেটারাল, এটা বাইলেটারাল হতে পারে, ক্লাবিং দুইটাতেই থাকতে পারে, পোস্চুরাল ভেরিয়েশন, তারপর যে কাফটা হয় এখানে স্পুটাম প্রোডাকশনটা দুইটাই সেম হতে পারে। তো তাহলে আমরা এখানে ডিফারেন্সিয়েট করবো কীভাবে, এইখানেও একটা চেস্ট এক্সরে করে ডিফারেন্সিয়েট করা যায়। চেস্ট এক্সরে করলে আমরা ব্রঙ্কিয়াকটেসিসের ক্ষেত্রে কি পাবো, হানিকম্ব অ্যাপিয়ারেন্স। আর যেটা হলো লাং অ্যাবসেস, সেটা তো আমরা দেখলাম, সেটা একটা কেভিটি পাবো যেখানে কি থাকবে, এয়ার ফ্লুইড লেভেল থাকবে। তাহলে এই চেস্ট এক্সরের মাধ্যমে ডিফারেন্সিয়েট করতে পারি। তারপরে ব্রঙ্কিয়াকটেসিসের জন্য স্পেশাল ইনভেস্টিগেশন আছে, যেটা হলো হাই রেজলিউশন সিটি স্ক্যান, সেটা দিয়ে কী করা যায়, ব্রঙ্কিয়াকটেসিসকে ডায়াগনোসিস করা যায়। তাহলে দেখলাম আমরা এই দুটাকে ডিফারেন্সিয়েট করাও খুব বেশি কঠিন কিছু না। কোনো স্পুটাম প্রোডাকশন ছাড়া যদি ড্রাই কফ নিয়ে আসে, তখন আমাদের মাথায় দুইটা ডায়াগনোসিস থাকবে। একটা হলো তার ড্রাগ হিস্ট্রিটা জানবো, সে এসি ইনহিবিটর খায় কিনা। আর যদি ড্রাগ হিস্ট্রিতে দেখা যায় এসি ইনহিবিটর খায় না, তখন সেটা হবে কাফ ভেরিয়েন্ট অ্যাজমা। তাহলে আমরা প্রথমে এসি ইনহিবিটর যেগুলো আছে, ক্যাপটোপ্রিল, লিসিনোপ্রিল, তাই সেই ওষুধগুলো দেখবো, রেমিপ্রিল সহ এই ওষুধগুলো দেখবো খায় কিনা কোনোটা। যদি এসি ইনহিবিটর নিয়ে থাকে পেশেন্ট, তাহলে মনে করব যে ড্রাই কফটা ডিউ টু এসি ইনহিবিটর। আর এসি ইনহিবিটর হিস্ট্রি না থাকলে তখন সেটাকে কাফ ভেরিয়েন্ট অ্যাজমা হিসাবে সেটাকে আমরা কাউন্ট করব। তাহলে ড্রাই কফ নিয়ে আসলে আমরা এই দুইটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস মাথায় রাখি। এগুলো ব্যতীত কমন কিছু ধরনের কাফ আছে যেটার সাথে স্পেসিফিক ডিজিজ অ্যাসোসিয়েটেড থাকে। তো এরকম কন্ডিশনগুলো যদি আমরা দেখি, যেমন পারসিস্টেন্ট অ্যান্ড ওরসেনিং কাফ উইথ হেমোপটাইসিস আছে, সাথে কি কাফটা পারসিস্টেন্ট কন্টিনিউয়াস থাকে এবং সেটা দিন দিন কি হয়, খারাপ হয়। তাহলে কাফটা কি পারসিস্টেন্ট এবং ওরসেনিং দিন দিন কী হয়, খারাপ হয়, সাথে হেমোপটাইসিস আছে, এরকম হলে আমরা ব্রঙ্কিয়াল কার্সিনোমা মনে করবো। এর সাথে অ্যাসোসিয়েটেড ফিচারগুলো আমরা জানি, স্পেশালি এল্ডারলিদের হয় এবং সেখানে কি হয়, ওয়েট লস থাকে, কেকেটিক পেশেন্ট থাকে, এরকম হয়, সেখানে কি থাকে, লিম্ফেডেনোপ্যাথি থাকে, সেগুলো থাকতে পারে। এরপর আরেকটা যদি হয় প্রোডাক্টিভ কফ, যেটা কি নকচার্নাল, মানে নাইটে বেশি হয়, উইথ ফ্রুদি স্পুটাম,
এটা একটা স্পেসিফিক ক্রাইটেরিয়া যে ফ্রুদি স্পুটাম যদি হয় তখন সেটা এলবিএফ কিনা আমরা সেটা চিন্তা করব, কনসিডারেশনে রাখবো। এর পাশাপাশি এরকম হয় অনেকের ক্ষেত্রে দেখা যায় কফের কোনো কারণ পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমাদের এই হিস্ট্রি নিতে হবে যে কাফ আফটার ইটিং অর ড্রিঙ্কিং। ইটিং অর ড্রিঙ্কিংয়ের পর যদি বেশি হয় এবং সাথে দেখা যায় পেশেন্ট কমপ্লেন করে হার্টবার্নের, তখন সেক্ষেত্রে কি কনসিডার করবো আমরা এটা জার্ড কিনা। জিআইটি কজে কিন্তু কি হতে পারে, এখানে কাফ হতে পারে। এরপর আরেকটা যেটা আছে যে কাফ থাকে অনেক দিনের কাফ উইথ ক্রনিক রাইনাইটিস। ক্রনিক রাইনাইটিসের পেশেন্টের যদি কাফ থাকে তখন সেটা পোস্ট নেজাল ড্রিপ কিনা সেটা আমাদের কনসিডার করতে হবে। তাহলে কমনলি কাফের সাথে এই ডিজিজগুলো অ্যাসোসিয়েটেড থাকে যেগুলো আমরা প্রথমে ডিসকাস করলাম, তার বাইরে এগুলোকে আমাদের কি করতে হবে, সবসময় কনসিডারেশনে রাখতে হবে। এই সবগুলো যদি আমরা কনসিডারেশনে রাখি তখন দেখা যাবে খুব সহজেই কি করা যাবে, একটা কাফ নিয়ে পেশেন্ট আসলে তাকে অ্যাপ্রোচ করে আমরা ডায়াগনোসিসের দিকে খুব কম সময়ে পৌঁছে যেতে পারবো।